সবাইকে ধন্যবাদ আমরা আবার খবর দিকে লক্ষ্য রাখার জন্য দেখতে দেখতে প্রজাতন্ত্র দিবসও শেষ আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি সরস্বতী পুজোর দিকে সেই সরস্বতী পুজোর আগে বা আগামীকাল কেমন থাকবে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া সে নিয়ে একটু বিস্তারিত বলি আগামীকাল শনিবার দিন অনেকদিন পর কিন্তু ছন্ন যে আকাশ প্রতিদিন দেখতে পেতাম আমরা সকাল সেই কুয়াশার ছন্ন সকাল থেকে কিন্তু মুক্তি পেয়ে কালকে কিন্তু সকাল থেকে আবহাওয়া থাকবে একদমই পরিষ্কার যত বেলা বাড়বে তত কিন্তু রোদের তাপম রোদও বা আকাশও পরিষ্কার হতে শুরু করবে এবং সারাটা দিন আকাশ থাকবে একদম ঝলঝলে পরিষ্কার আকাশ ঠান্ডা কিন্তু কমার সম্ভাবনা আপাতত নেই আজকে যেমন তাপমাত্রা ঘোরাফেরা করবে পশ্চিম অঞ্চলের সাত থেকে আট ডিগ্রি কাছাকাছি কালকেও কিন্তু তাপমাত্রা প্রায় একই রকম থাকবে সর্বনিম্ন তাপমাত্রা নামে যাবে সাত থেকে আট ডিগ্রি কাছাকাছি কলকাতা সংলগ্ন এলাকায়ও কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে এগারো থেকে বারো ডিগ্রি কাছাকাছি ফলে আপাতত ঠান্ডা কমার কোনো লক্ষণ কালকেও নেই এবং কালকে যে বৃষ্টি হবে তারও কোনো সম্ভাবনা অন্তত আমাদের পার্শ্ববর্তী এলাকায় নেই ফলে এটুকু বলতে পারি অনেকদিন পর একটা মেঘমুক্ত আকাশ পেতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ এবং মেঘমুক্ত নয় কুয়াশা মুক্ত আকাশ পেতে চলেছে পুরো কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া আগামী কয়েকটা দিন অর্থাৎ কাল যেমন শনিবার পরশু দিন রবিবার রবিবার দিনও কিন্তু তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে তা নয় আকাশ থাকবে একদম পরিষ্কার বৃষ্টির সম্ভাবনা একদমই নেই রবিবার দিনেও সোমবারও কিন্তু তাপমাত্রা প্রায় একই রকম থাকবে থাকবে এবং আকাশ থাকবে একদম পরিষ্কার মঙ্গলবার থেকে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই তো তাপমাত্রা বাড়া মানে এমন নয় যে গরম পড়ে যাবে কিন্তু ঠান্ডার অনুভূতি প্রায় একই রকমই থাকবে হয়তো যে অস্বস্তিকর ঠান্ডাটা আছে সেটা থেকে কিছুটা হলেও রেহাই পাবে পুরো দক্ষিণবঙ্গ তবে তাপমাত্রা মোটামুটি ঘোরাফেরা করবে এখন আট দশ দিন বারো থেকে পনেরো ডিগ্রির কাছাকাছি ফলে ঠান্ডা কিন্তু প্রায় একই রকমই থাকবে হয়তো অস্বস্তিকর ঠান্ডাটা কিছুটা কমবে মঙ্গলবারের পর থেকে আমাদের পশ্চিমাঞ্চলে পশ্চিমাঞ্চলে এবং কলকাতার সমস্ত এলাকাতেই কমবে তবে আজকের মতো চললাম কালকে আবার কথা বলে নতুন দিন নিয়ে সব ভালো থাকুন সুস্থ থাকুন আর আজকে আমার খবরের দিকে লক্ষ্য রাখবেন সবাইকে শুভরাত্রি